এ সকল মশা মারার ব্যাটগুলো কয়েকদিন ব্যবহার করতেই নষ্ট হয়ে যায়। আর এই ব্যাটগুলো নষ্ট হয়ে গেলে অনেক সময় মেরামত হয় না। কিন্তু আজকে আপনাদের দেখাবো যে কিভাবে খুব সহজে এই ব্যাটগুলো ঠিক করা যায়। দেখুন এই ব্যাটটিতে লাইটও জ্বলছে এবং পাওয়ারও আসছে, বাট এখানে যেখানে স্পার্ক হবে অর্থাৎ যেখানে মশা ফায়ার হয় বা পুড়ে যায়, এখানে দেখুন কোনো স্পার্ক হচ্ছে না। এই সমস্যাগুলোই বেশি হয়। আর এটা মেকানিকের কাছে দিলে তারা এটাকে নষ্ট ঘোষণা করে। কিন্তু আজকের এই ভিডিওটি দেখলে সবাই এটা খুব সহজেই ঠিক করতে পারবে এবং আপনার বাড়িতে পড়ে থাকা আনাচে কানাচে সব ব্যাটগুলো কুড়িয়ে আনবেন এবং খুব সহজেই ঠিক করে ফেলবেন। এটি হচ্ছে আজকের ভিডিওর প্রধান বিষয়, তাই অবশ্যই ভিডিওটি দেখুন। মশা মারা ব্যাটটি খুললে এ ধরনের একটি সার্কিট বোর্ড পাওয়া যায়। এই সার্কিট বোর্ডে অনেকগুলো পার্টস থাকলেও একটি ট্রানজেক্টর রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে কালো কালারের একটি ট্রানজেক্টর রয়েছে। এই ট্রানজেক্টরটি নষ্ট হয়ে যাওয়ার কারণে স্পার্ক হয় না। আর যদি এই ধরনের ব্যাটে আলো না জ্বলে বা কোনো কানেকশানই না পায়, সেক্ষেত্রে ব্যাটারি নষ্ট হয়। আর যদি আলো জ্বলে আর স্পার্ক না করে, মশা না মরে, সেক্ষেত্রে এই ট্রানজেক্টরটি নষ্ট হয়ে যায়। এটার মডেল হচ্ছে D882। এই মডেলের ট্রানজেক্টর এরা সব জায়গাতে অ্যাভেলেবল পাওয়া যায়, বা যদি দু এক কমও হয় বেশি হয় কোনো প্রবলেম নেই, এটা চেঞ্জ করে ফেললেই খুব সহজেই এটা মেরামত হয়ে যাবে। দেখুন এটা হচ্ছে পুরাতন আর এটা হচ্ছে নতুন। আমি একটি নতুন ট্রানজেক্টর নিয়েছি। এবারে যেটা করব, এটা জাস্ট যেভাবে ছিল সেভাবেই লাগিয়ে ফেলবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে আমাদের এই ব্যাটটি। তো এটা খুবই ইজি প্রসেস। অনেক টেকনিশিয়ানও এটা হয়তো জানে না, যে কারণে এগুলোকে ডেট ঘোষণা করে এবং ফেলে দিয়ে আরেকটা কিনতে বলে। আসলে এই ব্যাটগুলোর কোয়ালিটি এরকমই হয়ে যায় যে কিছুদিন ব্যবহার করার পরে সমস্যা দেখা দেয়। তো যাদের সমস্যা হয়েছে ফেলে রেখেছেন, তারা আর ফেলে না রেখে খুব সহজে এই ব্যাটগুলো ঠিক করে নিতে পারবেন, তাই ঠিক করে ফেলবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে বা ভালো লাগে যে হ্যাঁ এ ধরনের ভিডিও প্রয়োজন বা কাজে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি ফেসবুক পেজে ফলো দিবেন এবং চ্যানেলে ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে ফিটিং করার পরে এখন জাস্ট আমি এটা আপনাদেরকে দেখাবো কিভাবে কাজ করছে। দেখুন এখানে আমি যদি এখন একটি মেটাল ধরি বা টেস্টার ধরি, দেখুন এখানে সুন্দর স্পার্ক করছে, তার মানে এটা প্রপারলি কাজ করবে। ধন্যবাদ সবাইকে।